দাদা এইখানে দেখুন, এটা লার্জ হোয়াইট আর কিছু F1 কোয়ালিটির আছে, মানে মাটা হচ্ছে F1, ঠিক আছে। তো কিছু লার্জ হোয়াইটের বাচ্চা আছে, পিওর লার্জ হোয়াইট দিয়ে ক্রস করা আছে। এভারেজ 10 কিলো প্লাস হবে, হ্যাঁ একদম এভারেজ 10 কিলো প্লাস, এবার 14-12 কিলোর মধ্যে। মানুষ একটু এই ধরনের ব্রিড বা ক্রস ব্রিড, বন্ধুর সাথে ক্রস ব্রিড বা TNGর সাথে ক্রস ব্রিড, এইগুলো অনেকটা বেশি ফেভার করেন। দ্যাটস মিন সেই জন্য এখানকার ফার্মাররা এই ধরনের ব্রিডটা করেন আর কি, ফেভার করেন। এখানকার লোকও কালো মাংসটা বেশি করে, ফেভার করে। নমস্কার, কেমন আছেন আপনারা? উত্তরণ কৃষির নতুন পর্বে সবাইকে স্বাগত। আমরা কোথায় আছি? চারিপাশে শালবাগান। এটা হচ্ছে ঝাড়গ্রামের। আজ আমরা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের প্রান্তিক, মানে এখানে ট্রাইবাল গোষ্ঠী যে পিক পালন করেন, কোন ধরনের পিক তারা পালন করেন সেটাই আজকে এই ভিডিওতে দেখবো। চলুন এখানকার ফার্মে আমরা ভিজিট করি। ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, কারণ আপনাদের জন্যই আমরা সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের খামারিদের ফার্মিং পদ্ধতি সেটা আমরা তুলে ধরছি। এবং পশ্চিমবাংলার এমনও কোনো প্রান্ত নেই যে আমরা যাচ্ছি না। তো আপনারা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমাদের সঙ্গে থাকেন, তবে ভিডিও বানাতে কিন্তু মজা আসবে বন্ধু। আর কেউ স্কিপ করবেন না। চলুন ঝাড়গ্রামের ট্রাইবাল গোষ্ঠী এবং এখানকার প্রান্তিক চাষিরা কী করে পিক পালন করে সেটাই দেখি। আর যেতে যেতে একটা প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা উপভোগ করি। সঙ্গে থাকুন এবং ভিডিওটা আমাদের দেখতে থাকুন। আর ঝাড়গ্রামের যে প্রাকৃতিক, মানে এটা প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে সেটাই আজকে আমরা দেখাচ্ছি। রাস্তার দুপাশ থেকে শালের জঙ্গল, পুরোটাই শাল গাছ। আমরা দূরের ভিউটা যদি দেখাই তো এমনই লাগে সৌন্দর্য। রাস্তার দুপাশে দেখুন খুব সুন্দর জঙ্গল, শালের জঙ্গল। আর এটাই হচ্ছে জঙ্গল মহল, যেখানে একসময় মাওবাদীদের অত্যাচার ছিল, ভয়ানক একটা পরিস্থিতি ছিল। এখন শান্ত পরিবেশ, দিচ্ছে পর্যটক। আর প্রকৃতির এই ঐশ্বর্য, এই সৌন্দর্যর মাঝে আমরা যাচ্ছি ঝাড়খণ্ডের যে প্রান্তিক চাষিরা বা খামারিরা আছে তাদের খামারকে ভিজিট করতে। আর বিশেষ করে আমাদের যারা পিক ফার্মিংয়ের ভিডিও দেখতে ভালোবাসেন তাদের জন্য আমরা আজকে এসেছি ঝাড়গ্রাম। আর আজকের আমাদের গন্তব্যস্থল এখানকার প্রান্তিক যারা খামারি সেখানে। তো চলুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আমাদের সঙ্গে থাকবেন। আশা করি ভালো লাগবে। এবং রাস্তার পাশে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে কার না ভালো লাগে বলুন। আর এখনো পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনাদের সহযোগিতা ভালোবাসা থাকলেই কিন্তু আমরা আরও এগোতে পারবো, আর পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা পৌঁছে যেতে পারবো। তো চলুন বন্ধুরা, দেখা যাক এখানকার ফার্মগুলো কেমন হয়। আর যেতে যেতে যারা আমার সফর সঙ্গী আর যারা আমরা যাচ্ছি, সঙ্গে আমাদের গ্রুপের বিজয় ভাই আছে। আর যার কথা না বললেই নয়, আমাদের দাদা সুকান্ত দা, যার সঙ্গে আমরা এই সফর সঙ্গী হয়েছি। এবং আমাদের পিক ফার্ম ইউনিয়ন গ্রুপের একজন সিনিয়র মোস্ট এবং বহুদিনের এক্সপিরিয়েন্স একজন মানুষ, তাকে আমরা পেয়ে খুব আপ্লুত। নাকি বিজয় ভাই, কি বলছো? হ্যাঁ একদম, মানে কালকে পেয়ে আমরা খুব খুশি। সুকান্ত দা ওনার ব্যক্তিগত সময়, মূল্যবান সময় আমাদের দিয়েছে, আমাদের যথেষ্ট ঘোরাচ্ছে। আমরা ঘুরছি। আমরা কালকে রাত্রে থেকে কোন কোন জায়গাগুলো দেখেছি বলো? আমার তো এখান থেকে বাড়ি যেতে ইচ্ছা করে না। যাই হোক, ও একটু অসুস্থ ছিল, তারপরেও কিন্তু ওর এনার্জি লেভেল পুরোপুরি ছিল লাস্ট পর্যন্ত। আর দাদা আমাদের সঙ্গ দিয়েছে। এখানকার রাজবাড়ি, এখানকার যেখানে ফরেস্ট, বা কালকে একটা নদীও দেখেছি, অনেক কিছু দেখছি, কনক দুর্গা, মানে আর যেতে যেতে যা দেখছি মানে অপূর্ব সব কিছু। তো যারা আমাদের গ্রুপে আছেন, যারা এই ধরনের ফার্মিং দেখছেন বা আপনার ফার্মকে ভিজিট করাতে চাইছেন, অবশ্যই আমরা পৌঁছে যাব আপনার কাছে। যদি আপনারা ডাকেন অবশ্যই ভালোবেসে সঙ্গে থাকবো এবং পাশে থাকবো। আগামী দিনে আমাদের চিন্তা ভাবনা অনেকটা বড়, অনেক সুদূর প্রসারী।
আপনাদের সাহায্য এবং সহানুভূতি, সহযোগিতা সব কিছুই কাম্য। আমরা এগোতে চাই, হাতে হাত ধরে এগোতে চাই। আর বিজয় ভাই কোনো মেসেজ থাকলে বলো। আমি তো এখন যাও, কালকে রাতে আমি একটু বন্ধুরা, আমরা এসে গেছি ঝাড়গ্রামের সেই জঙ্গলমহল। আর জঙ্গলমহলের এক প্রান্তিক চাষির কাছে আমরা এসেছি আজকে। এবং এখানকার মানুষরা যারা পিক পালন করেন, মূলত হোটেল ওয়েস্টকে কেন্দ্র করে, এরা হোটেল ওয়েস্টের উপর বেস করে পিক পালন করেন। এবং এখানকার মানুষের প্রপার নলেজ নেই। আমার সঙ্গে আমার টিম মেম্বার এখানে আছে বিজয়। তো কেমন লাগছে বলো বিজয়? ভালোই লাগছে, একটা নতুন ফার্মে এসেছি আজকে। জায়গাটা আসার সময় কিরকম মনে হলো বলো? জঙ্গলমহলের ভিতর দিয়ে আসলাম, হ্যাঁ, খুবই ভালো হলো। আমার লাইফে প্রথম আমি জঙ্গলমহলে এসেছি। হ্যাঁ। এখানে তো মূলত আমরা এখানে একদম গ্রাম্য অঞ্চল, মানে যেখানে জঙ্গলের মধ্যে দিয়েই এসেছি আর কি। তো এখানকার খাবারটা আমরা আপনাদের দেখিয়ে দিই, এখানকার মানুষ কি খাওয়াচ্ছে পালনের ক্ষেত্রে। পিক তো অবশ্যই দেখাবো। মূলত হোটেল ওয়েস্টের উপর নির্ভর করে এখানে পিক পালন হচ্ছে আর কি। এই দেখুন হোটেল ওয়েস্ট। তো হোটেল ওয়েস্ট দিয়েই এরা পিক পালন করেন মূলত। আর ফ্যাডিনেট করেন, বাচ্চার জন্য তেমনভাবে কাজ করেন না। নিজস্ব গাড়ি আছে ফার্মারের। এবং একদম গ্রামের মধ্যে ছোট্ট একটা ফার্ম। আর মূলত ঘুংরুর ক্রস ব্রিড এরা প্রতিপালন করছে। এখানে দেখাই, চলুন ভিতরে কন্টিনিউয়াস করি। এই যে মাল আছে এগুলো পুরো কালো এবং এগুলো ঘুংরু। আর অনেক সময় ঘুংরু ক্রস, ঠিক আছে। তো এই হচ্ছে ফার্মার। এইগুলো খাসি করা হবে আজকে আর কি। কাস্টাইজেশন যেটা বলা হয়, খাসিকরণ করা হবে। আর মূলত যার উদ্যোগে, যার সঙ্গে আমরা এসেছি এখানে সুকান্তদা। সুকান্তদা কেমন লাগছে বলো? অনেকদিন আসবো বলে অনেকদিন পরে আপনার কাছে এলাম। 12 থেকে 15। ঠিক। দেখুন বন্ধুরা, একটা জিনিস আপনাদের বলি, কারণ এই জঙ্গলমহল বা এই এরিয়াতে কালো মালের ডিমান্ডটা অনেক বেশি। মূলত কালো মালের ডিমান্ডটা বেশি, যার জন্য করে এখানকার মানুষ একটু এই ধরনের ব্রিড বা ক্রস ব্রিড, বন্ধুর সাথে ক্রস ব্রিড বা টিএনটির সাথে ক্রস ব্রিড, এইগুলো অনেকটা বেশি ফেভার করেন। দ্যাটস মিন সেই জন্য এখানকার ফার্মাররা এই ধরনের ব্রিডটা এই করেন আর কি, ফেভার করেন। এখানকার লোকও কালো মাংসটা বেশি করে, ফেভার করে।